গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকাল সকাল করতে চলে এসেছি, দেখেছো? আজকে সকাল সকাল চলে এসেছি দেওরের বাড়িতে, কারণ আজকে আমরা যাচ্ছি পিকনিক করতে। তো সকাল সকাল রেডি হয়ে একবারে বাড়ি থেকে বেরিয়ে এসেছি দেখে আমি ব্লগটা স্টার্ট করার একদম টাইমই পাইনি। তো জাস্ট 5 মিনিট হলো আমি এসেছি এখানে, ভাবলাম ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করে দিই। আর বাসে করে যাওয়ার কথা ছিল, বাসটা আমাদের জন্য ওয়েট করে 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 চলে গেছে, কারণ 1:30টায় টাইম ছিল। তো আমাদের একটু লেট হয়ে গেছে, এখন বাজে 9:10। তো বাসটা বেরিয়ে চলে গেছে। তো আমরা এখানে আমার দেওরের গাড়িতে করে সবাই যাব, মানে যে কজন আছি বাকি আমরা সে কজনে যাব। বাকি সবাই তো চলে গেছে। তো যে দেওর ড্রাইভ করতে পারে, আর আমার হাজব্যান্ড তো অর্ধেক ড্রাইভ করা শিখে গেছে, কিন্তু ও তো চালাবে না, তো যেহেতু লাইসেন্স এখনো হয়নি। আর যে দেওর চালাতে পারে সেই দেওয়ারই নিয়ে যাবে। 1 জন্য আমরা ওয়েট করছি, ও আসতে পারে আমরা চলে যাব। আর আজকে আমি সোয়েটারটা পরেছি হোয়াইট কালারের। আর সকালবেলা না আমি বেরিয়ে দেখছি এইখানে তাড়াতাড়ি করে রেডি হয়েছি, আর এখানে দেখছি এটা কি একটা হয়েছে, খুব ব্যথা ব্যথা লাগছে। আর লিপস্টিক না আমি বাড়ি থেকে দিয়ে আসিনি, লিপস্টিকটা আমি ব্যাগে করে ক্যারি করেছিলাম তাড়াতাড়ি করে। তো হাজব্যান্ড খালি তাড়া দিচ্ছিল চলো চলো চলো, দেরি হয়ে যাবে করে। তো এখানে এসে যখন দেখলাম বাস বেরিয়ে গেছে, তো লিপস্টিকটা আমি এখানে এসে দিলাম, লিপস্টিকটা আমি দিইনি। চলে এসেছি আমরা, জায়গার নাম কি নেচার পার্ক, না নেচার পার্ক জায়গার নাম। চলো আগে তোমাদেরও দেখাচ্ছি আর আমিও দেখছি। কেন ওমা, এই এখানে না পার্কটা ভীষণ মানে বিশাল বড় পার্কটা, আর এখানে সব স্পট করা আছে নাম্বারিং করে। আর আমাদের স্পট নাম্বার 37। এখানে বিশাল বড়, সব জায়গায় জায়গায় সব পিকনিক পার্টিরা পিকনিক করছে। তো এখন কোথায় আমাদের 37 সেটা এখন দেখছি খুঁজে। আমরা একদম লাস্ট সীমানায় লোক আসেনি, ওদের চেয়ার টেবিল পাতা নিরিবিলি ভালো জায়গা, অনেকটা জায়গা। আর ওদিকে গ্যাঞ্জাম হয়ে গেছে, দেখেছো? ছোট আমল দিস তো দিয়েছে তো। আমি মুরগি নিয়ে এখানে এসে গেছি, লুচি ভালো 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 হবে। ওইটা চলে যাবে, চলে ওইদিকে প্লাগ পয়েন্ট আছে। এরকম রাস্তাগুলো মনে হয় একটু গ্রাম টাইপের লাগছে না দেখে, দু সাইডে গাছ, মাঝখান দিয়ে রাস্তা। এটা 4টার সময় যাওয়া যাবে তো? দেখলাম তো রাস্তা আছে তো, না বলছি আরো যাওয়া যাবে। ওয়াচ টাওয়ারটা দেখতে চলে ভেবেছি যে আমি এটার মধ্যে পার্কের ভেতরেই পড়ছি, মানে এই যে এই ডগটা এটা শিয়ালদা পর্যন্ত।
আছে। কে গাড়ি চালাচ্ছে? তোজো হয়ে গেল। আমিও কি চড়বো নাকি ওদের সাথে? ওর সাথে কত নিল ওটা? আমি তো ভেবেছিলাম যে আসবো না, কালকে রাতেও ভেবেছিলাম যে আসবো না, না আসলে মিস করতাম। পার্কটা খুব সুন্দর, পার্কটা না বলো, চারিদিকে খুব সুন্দর জায়গা পার্কটা। হ্যাঁ বুঝলি, পার্কে এসে কেমন লাগে একটু বলে দাও। ভালো লাগছে, আমি ওই রিমোট কন্ট্রোল করি। চলো তো এবার। কোন কারটা চড়বি এবার? কোন কারটায়? ব্লুটায়? চার্জে দিয়ে রেখেছে। হ্যাঁ এরকমই দাম। বাড়িতে নিচে ফ্ল্যাটের নিচে খেলা করতে পারবে। ব্যাটারি টাইম 12,000 টাকা। আমি অনেকদিন পর বাড়ি বেরো, নভেম্বর মাসে পরে মানে ঘুরতে আসার পরে আর কালকে লাস্ট মোমেন্টে আমি ঠিক করেছিলাম যে আসবো না, কারণ এত ঠান্ডা পড়ছে। তো তারপরে লাস্টে ফাইনাল ঠিক হলো যে আসবো এখানে। তো দেওররা বাবা করে ফোন করছিল যে বৌদি আসো করে, তো সেই জন্য আসলাম। আর সত্যি না আসলে আমি মিস করতাম। খুব সুন্দর জায়গাটা এখানে, যতটা 5 মাসের শেয়ার করছি, ভীষণ সুন্দর জায়গা। এটা একটা পার্ক, এই পার্কে আসতে গেলে 5 টাকা করে টিকিট কাটতে হচ্ছে। আমরা এসে নেচার পার্কে, আর এখানে সব কিছু টাকা দিয়ে করতে হচ্ছে। মানে এখানে পার্কে যে আমরা এসেছি এটাও 5 টাকা করে টিকিট। তারপরে বোটিং আছে এখানে, বোটিং করার জন্য ওটাও 4 সিটার বোট আছে, 6 সিটার আছে, স্পিড বোট আছে, সেগুলো আলাদা আলাদা ভাড়া আছে তার জন্য। আর বাচ্চাদের যে আছে আরও অনেক কিছু চড়া রাইডস আছে, সেগুলো টাকা দিয়ে। সেগুলো তখন লোক দেখলাম না, তাই বাচ্চাদের চড়ানো হয়নি। বাট যে ব্যাটারি কারে আমার ছেলে চললো সেটা 50 রুপিস। 2টো পাক দিল কি না দিল, ব্যাস 50 রুপিস হয়ে গেল। 2বার চললো 100 রুপিস দিয়ে। তো অনেকদিন পর সেই মানে নভেম্বরে আমরা সিকিম থেকে ঘুরে আসার পর সেইভাবে কোথাও আমরা একসাথে বেরোইনি। সেটাই হাজব্যান্ড একটাকে বলছিল যে আমরা অনেকদিন পর একসাথে বেরোলাম। এখন ছেলে আর হাজব্যান্ড মিলে দোলনায় দোল খাচ্ছে।
গেছি বাড়িতে। চলে আসলাম বাড়িতে, এখন বাজে 7:30। বাইক করে আসলাম, তো প্রথম তো কারে করে আসলাম। কারে করে এসে স্কুটার ছিল রাখা দেওরের বাড়িতে, সেখানে এসে বসে বেশিক্ষণ বসিনি, 5 মিনিট মতন বসে জাস্ট ব্যাগ আর স্কুটার সব নিয়ে আবার আমরা ব্যাগ করে চলে আসলাম। তো রাতে কি হবে এখনো জানি না, প্রচুর ঠান্ডা যায় এসে না, প্রচন্ড জল দেশটা পেয়েছিল, আবার জল খেয়ে নিলাম। আর পাটটা ভীষণ ভীষণ ভালো ছিল, মানে চারিদিকে ছোট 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 নয় মানে বড় বড় লেক ছিল, ওখানে বোটিং করা যায়, তাই বাচ্চাদের খেলাধুলার জন্য বাচ্চাদের পার্ক ছিল, চিলড্রেন পার্ক, ভীষণ ভীষণ ভালো ছিল। গাড়ি দুবার একটা রিমোট কন্ট্রোল গাড়ি রেড চলেছিলাম, একটা ওটা চলতো, ওটা রিমোট কন্ট্রোল গাড়ি, ওটা বসাও যায়, ওটা বড় দেখে, ছোট দেখে না। আর ওটা আমি দুবার চলেছি, একটা রেড একটা ব্লু। টিভি চলে গেছে টাটা। ও কি কি চলছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলো, যে ও রিমোট কন্ট্রোল কার চলেছে 2বার, আর একবার চলেছে এরোপ্লেন, মানে ওখানে বাচ্চাদের যে মেলাতে যেগুলো বসে, তো সেই ধরনের জিনিসগুলো ছিল বাচ্চাদের, তো সেইগুলো চলেছে, সেটাই বলছে। যে 30 জন আমরা গেছিলাম পিকনিকে, তার মধ্যে আমার 25 জনই অচেনা, আর বাকি 5 জন চেনা। কিন্তু কি হয় কি, ওখানে গিয়ে না সবার সাথে মানে আড্ডাই আর কি বেড়ে, যারা মনে হচ্ছে কতদিন কাতা আছে না আমার। তো খুব ভালোভাবে আজকে দিনটা কাটলো, খুব ভালোভাবে মজা করলাম আমরা, আর বাচ্চাগুলো তো ভীষণ ভীষণ মজা করেছে। তো ব্লগটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে শেষ করলাম ব্লগটা, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই এন্ড গুড নাইট।